পুরো ভেটকি মাছ চলে আসলো কাটার জন্য। একদম বাজার থেকে টাটকা ভেটকি, পুরো গঙ্গার চাকদা গঙ্গার গোটা ভেটকি। বাবা কি হয়েছে বন্ধুরা, চিংড়ি মাছ একান্ত বনে দেখুন, চিংড়ি মাছ দেখুন, এত বড় চিংড়ি মাছ দেখুন, সাইজটা দেখুন মাছের। আরে বাবা কি বড় বড় সাইজ, এত বড় চিংড়ি মাছ দেখেছেন? দেখুন কত বড় চিংড়ি, দেখুন এটা হলো চাপড়ার চিংড়ি। একটা চিংড়ির ওজন 50 গ্রাম করে। মিক্স ফ্রাইড রাইসের জন্য এত বড় চিংড়ি মাছের মিক্স ফ্রাইড রাইস একমাত্র চাকদা একান্ত বনে। দেখুন কত বড় চিংড়ি মাছ, দেখুন এত বড় বড়, পুরো 50 গ্রামের পরে সাইজ।